হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে মিষ্টি বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন এবং আপনার ইচ্ছে হলে আপনিও খেতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, গ্রামের মেটোপথের সবুজে ঘেরা ধান ক্ষেত কতটা সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। তো এই ধান ক্ষেতটা এত সুন্দর লাগছিল, আমি আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মাতৃভূমি বাংলাদেশ এবং ধান ক্ষেতটা কতটা ভালো লাগছে দেখুন। তো আজকে যেহেতু আমি মিষ্টি তৈরি করব, হঠাৎ করেই আমার মেয়ে মিষ্টি খেতে চেয়েছিল, তাই আমি ঝটপট করে ঘরেই বানিয়ে নিলাম আর কি, হাতের কাছে যা যা ছিল তাই দিয়ে। আর এখানে আমি বিস্কিট বানিয়েছিলাম, এটা ছিল এই সপ্তাহখানিক আগের ভিডিও হবে। তো এটার রেসিপি আমি শেয়ার করিনি, একটুখানি শুধু ভিডিও শ্যুট করেছিলাম বিস্কিটটা বানানোর পরে। তো চা দিয়ে খাওয়ার জন্য এটা বানিয়েছিলাম আর কি। তো এটার রেসিপি আমি কিন্তু শেয়ার করিনি, শুধু বিস্কিটগুলো ভাজাটা আমি একটুখানি শেয়ার করেছিলাম। এটাও বানিয়েছিলাম সুজি দিয়ে, সুজি এবং শুধুমাত্র আটা দিয়ে। এই বিস্কিটটা এতটাই টেস্টি হয় খেতে, আর তেলে ভাজার সময় কিন্তু ফুলে উঠেছিল খুব সুন্দরভাবে এবং খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। বিস্কিটের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে একটা দিয়েছি, আর এই আরেকটা, এটার রেসিপি আমি শেয়ার করিনি, তবে ডিজাইনটা আমি দেখুন একটু অন্যরকম করেছি। এইগুলো করেছি একরকম, আর ওইটা একটু ডিজাইন করে দিয়েছি। আসলে ওই দিন সময় ছিল না, তাই রেসিপিটা শেয়ার করা হয়নি। তো আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো মাত্র সুজি দিয়ে, অল্প উপকরণ, শুধুমাত্র সুজি আর একটুখানি দুধ দিয়ে আমি মিষ্টি তৈরি করব। হুটহাট করে যদি মিষ্টি খেতে মন চায় তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন ঘরে, যা যা আছে সেগুলো দিয়ে, মিষ্টির দোকানে আর যেতে হবে না। আর এই বিস্কিটগুলোর ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা অন্যরকম করাতে ভালোই লাগছে। তো এই বিস্কিটের রেসিপি যদি কেউ দেখতে চান অবশ্যই আমি শেয়ার করে দেব। তো চলে আসলাম কি করে আমি মিষ্টি তৈরি করি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অল্প করে আমি একটুখানি দুধ নিয়েছি, 1 পোয়ার মতো হবে। তো আমি দুধটা জাল করে নিচ্ছি। দেখুন, দুধের মধ্যে আমি অল্প করে ঘি দিয়ে দিলাম। ঘিটা যদি দিতে মানে হাতের কাছে নাও থাকে তাহলে আপনারা তেল দিতে পারেন, সমস্যা নেই। অল্প করে এই চা চামচে 1 চামচই দিয়েছি আমি। আর চিনি দিয়ে দিলাম এখানে দেখুন 2, তারপরে আরও 1 চা চামচ, মানে 3 চামচ দিয়েছি। চিনিটা মানে যে যেরকম পছন্দ করেন আর কি মিষ্টি, সেই রকমই তৈরি করবেন। আর আমি যেহেতু একদম অল্প করব আজকে, এই যে এইটুকু সুজি দিয়ে করব, তো এইটুকু সুজির জন্য আমি এখানে নিয়েছি 3 চা চামচ। আর আবারও আমি চিনির শিরাতে এটা দেবো, সেই জন্য এখানে 3 চা চামচ দিয়েছি, যেহেতু শিরাটাও তৈরি করব। তো এরকম সুজিটা দেওয়ার পর দুধের মধ্যে অনবরত নাড়তে হবে কিন্তু, যাতে দলা পেকে না যায়। এই মিশ্রণটা হতে হবে একদম নরম, যেরকম মিষ্টি তৈরি করি একটু শক্ত থাকে। আর এটা যেহেতু আমি সাদা মিষ্টি তৈরি করব, সেই জন্য একটু নরম থাকবে এটা। এই তো হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পর এগুলো আরেকটু শক্ত হবে। তো এবার আমি নামিয়ে নেব। তো তার আগে আমি তৈরি করে নিচ্ছি শিরাটা। শিরার মধ্যে এখানে আমি চিনি দিয়েছি 1 কাপ, পানি দিয়েছি 2 কাপ এরকম, আর একটা এলাচ দিয়েছি। আর এবার এটা ব্লক চলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখনই পানিটা ফুটে আসবে তখনই আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বেশি সময় এটাকে জাল করতে হবে না। দুই একটা ব্লক আসলেই নামিয়ে মানে রেখে দেবেন। তো আমি এটা ফুটন্ত অবস্থায় দেখতেই পাচ্ছেন ফুটে আসছে পানিটা। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছু সময়, তারপরে আমি চুলাটা অফ করে রাখবো। তো কিছু সময় কিন্তু আমি এটা জাল করেছি, দেখুন জাল হচ্ছে। এদিকে আমি সুজির যে ব্যাটারটা বানিয়েছিলাম
মিশ্রণটা আর কি মিষ্টির জন্য, সেটা আমি এবার তুলে নিচ্ছি। তো একটুখানি সুজিতে কিন্তু প্রায় অনেকটাই মিষ্টি হয়েছে, আর ঘি দেওয়ার কারণে ঘি কালারটা এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এদিকে পানি তো দেখুন খুব সুন্দরভাবে ফুটন্ত পানি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুটে এসেছে, অনেকক্ষণ থেকেই ফুটছে, প্রায় 2-3 মিনিট আমি যখনই পানিটা ফুটে এসেছিলো আরও 2-3 মিনিট জাল করে এটা চুলা অফ করে দিয়েছি। আর এবার এই মিশ্রণটাকে ভালো করে হাতের সাহায্যে মুথে নিতে হবে, আমরা যেরকম রুটিকে ভালো করে মুথে নেই ওই রকম। তো হাতের সাহায্যে মুথে নিয়েছি, তারপর সামান্য একটু ঘি লাগিয়ে হাতের মধ্যে আমি মিষ্টিগুলো যেরকম শেড দিতে ইচ্ছে করে আপনারা সেই রকম শেড দেবেন। আমি গুলগুল করে নিচ্ছি এই মিষ্টিগুলো, যেহেতু এগুলো আমি সাদা মিষ্টি বানাবো। এগুলোকে তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, তেল ছাড়াই কিন্তু শুধুমাত্র এবার মিষ্টির শিরাতে এটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন অল্প একটুখানি সুজি দিয়ে কতটা মিষ্টি হয়ে যাচ্ছে। ব্যাস এইটুকু ছিল লাস্ট। তো লাস্ট মিষ্টিটাও তৈরি করে নিলাম, প্রায় এখানে 11টার মতো মনে হয় মিষ্টি হয়েছিল। তো যাই হোক, এবার আমি এগুলোকে চুলায় নিয়ে যাব। তো চুলায় যে ফুটন্ত পানিটা ওইটাতে আমি এবার আবারও আগুন দিয়ে দিয়েছি, অফ করে তো রেখেছিলাম, এবারও চুলায় আগুন জ্বালিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি যদি আরও বেশি জাল দিতাম তাহলে মিষ্টির পানিটা শিরাটা আর কি ঘন হয়ে যেত, তো সেই জন্য আমি অফ করে দিয়েছিলাম। এবার আবারও এটাকে 2-3 মিনিট 2 মিনিট আমি রান্না করব কিন্তু মিষ্টিটা এখানে। তো দেখতেই পারবেন মিষ্টিটা কত সুন্দর ফুলে উঠবে। তো যেহেতু পানিটা আগে থেকেই ফুটন্ত ছিল, আর এবার একটু চুলাটা ধরিয়ে দিতেই পানিটা কিন্তু ব্লক চলে আসছে দেখুন। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, আর মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি মাত্র 2 মিনিটের মতো রান্না করলেই মিষ্টিটা ফুলে উঠবে। আর 2 মিনিটের জন্য যখন রান্না করব তখন কিন্তু 2-3 বার আমি ঢাকনাটা খুলে দেব, যাতে ভাপটা বেরিয়ে যায় এরকম আর কি। তো দেখতে থাকুন আমি কিভাবে ঢাকনাটা সরাই। এই তো ফুটে আসছে দেখুন, আমি এবার একবার ঢাকনাটা সরিয়ে দিলাম। তো আবারও আমি ঢাকনাটা সরিয়ে দেবো এরকম। তো 2-3 বার এরকম আমি একবার নেড়ে দিয়েছি, আর 2 বার এরকম ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর কি। তো তারপরে দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে মিষ্টিগুলো। তো আশা করি বুঝতে পারছেন, খুবই সুন্দরভাবে ঝটপট করে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন আপনারা। বাচ্চারা খেতে চাইলে কিংবা বড়রাও যদি খেতে পছন্দ করেন, মিষ্টি হুটহাট করে বাজারে না গিয়ে এরকম ঘরেই তৈরি করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে মিষ্টিটা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, মিষ্টি রেসিপিটা, তাহলে অবশ্যই সুন্দর কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।